সবাইকে জানাচ্ছি উষ্ণ শীতের ঠান্ডা ঠান্ডা শুভেচ্ছা। এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন সাদা সাদা লম্বা লম্বা চারটি বক্স। আসলে এগুলি কিসের বক্স? এতক্ষণে হয়তো অনেকে পণ্ডিতগণ বুঝে গেছেন এগুলি হচ্ছে অ্যাপেল লেটেস্ট 8 সিরিজের রিপ্লিকা স্মার্ট ওয়াচ। হ্যাঁ, এই স্মার্ট ওয়াচ চারটির আজকে আমি আনবক্সিং এবং রিভিউ করব, প্রাইস সম্পর্কে জানিয়ে দিব। আর এই স্মার্ট ওয়াচগুলি আপনারা কোন শপ থেকে খুব সহজে কম দামে কিনতে পারবেন সেই ঠিকানা আর বিস্তারিত থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আমার হাতে রয়েছে ওয়াচ 8 আলট্রা, ওয়াচ 8 ওয়্যারলেস চার্জিং সুবিধা, এরপরে রয়েছে ডিএস আলট্রা ওয়ারফিট প্রো। আপনারা দেখছেন উস্তাদজি ব্লগস টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আর উস্তাদজির সাথে এখনই আমাদের স্মার্ট ওয়াচগুলি আনবক্সিং শুরু হতে। এই মেয়ে, এই মুরব্বি, এই ছেলে, বসো। আরে এরা কালা, কোত্থেকে আসে? নাম্বার 1 ওয়াচ 8। এটিকে এখন আমরা আনবক্সিং করব, রিভিউ করব, প্রাইস সম্পর্কে জানিয়ে দেব। সো লেটস গো। বক্স খুলতে পেয়ে গেলাম সম্পূর্ণ ব্ল্যাক কালারের কার্ভ ডিসপ্লের ওয়াচটি। পেছন দিকে রয়েছে সেন্সর, এক পাশে রয়েছে ডুয়াল মোড সুইচ, সাথে রয়েছে কালো রঙের দুটি বেল্ট এবং ওয়্যারলেস চার্জিং সাদা কেবল, সাথে রয়েছে ইউজার ম্যানুয়াল গাইড। ওয়াচ 8 ব্যবহারের জন্য প্রথমে আপনাকে সুইচ বাটন চেপে ধরে অন করতে হবে। আপনার মোবাইলে www.fit 2.0 কিউআর কোড স্ক্যান করে নিতে হবে। এই ওয়াচটিতে পেয়ে যাবেন প্রচুর ফাংশন, যা দিয়ে আপনার মোবাইলটিকে কন্ট্রোল করতে পারবেন। যেমন কল রিসিভ করতে পারবেন, ফেসবুক মিউজিক নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়াও রয়েছে ডুয়াল মোড সুইচ, স্লিপ মোড, কাস্টম ডায়াল, ডিভাইস কানেকশন, অ্যালার্ম, রিমোট ফটোগ্রাফি, স্টেপ, হার্ট রেট, ব্লাড প্রেশার, ব্লাড অক্সিজেন এবং ডায়াল। এখন জানিয়ে দিব বেসিক প্যারামিটার্স। এছাড়াও প্রচুর ফাংশন রয়েছে, সময়ের অভাবে বলা সম্ভব হচ্ছে না। এখন জানিয়ে দিব ওয়াচ 8 প্রাইস মাত্র 2000 টাকায় এএসটি ইন্টারন্যাশনাল এবং ফেসবুক পেজ পাইকারি খুচরা দাম থেকে কিনতে পারবেন। যাবতীয় ইনফরমেশন লিংক পাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। নাম্বার 2 স্মার্ট ওয়াচ 8 ব্ল্যাক, যেটির মধ্যে রয়েছে ওয়্যারলেস চার্জের সুবিধা। তো চলুন এটাকে আমরা আনবক্সিং রিভিউ করি এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিই। তো লেটস গো। বক্সের ভিতর পেয়ে গেলাম সম্পূর্ণ কালো রঙের ওয়াচ এবং দুটি বেল্ট। এটিকে চার্জ দেওয়ার জন্য দেওয়া হয়েছে ওয়্যারলেস চার্জিং ডাটা কেবল। ডিসপ্লেটি কার্ভ, সাথে রয়েছে ইউজার ম্যানুয়াল গাইড। ঠিক নিচের দিকে রয়েছে সেন্সর, এক পাশে রয়েছে পাওয়ার অন অফ সুইচ বাটন, সাথে রয়েছে রোটেন বাটন। ওয়াচটি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে কানেক্ট করার জন্য ইউজার ম্যানুয়াল গাইডে পাবেন www.fit 2.0 অ্যাপ, যা দিয়ে কিউআর কোড স্ক্যানের সুবিধা রয়েছে। এই ওয়াচটি রোটেন বাটন স্লাইড করে পেয়ে যাবেন প্রচুর ওয়াচ ফেস। আপনার মোবাইলের ফেসবুক, মিউজিক, টুইটার, কল রিসিভ, মেসেজ, ক্যামেরা নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়াও স্লিপ মোড, কাস্টম ডায়াল, অ্যালার্ম, রিমোট ফটোগ্রাফি, ওয়েদার, স্টেপ, হার্ট রেট, ব্লাড প্রেশার, ব্লাড অক্সিজেন, 3-in-1 স্পোর্টস ইত্যাদি ফাংশনগুলো সহজেই এনজয় করতে পারবেন। এছাড়াও এই ওয়াচে দেওয়া হয়েছে লিথিয়াম পলিমার ব্যাটারি, ব্লুটুথ 4.0, লো পাওয়ার অ্যাসিলেশন সেন্সর, iOS 9 অ্যাবভ, অ্যান্ড্রয়েড 5.0 অ্যাবভ। ওয়াচ 8 ব্ল্যাক বর্তমান প্রাইস মাত্র 2000 টাকা। পাইকারি খুচরা দামে ফেসবুক পেজ এবং এএসটি ইন্টারন্যাশনাল থেকে কিনতে পারবেন। বিস্তারিত ঠিকানা দেওয়া রইল এই ভিডিওর ডেসক্রিপশনে। নাম্বার 3 ওয়াচ 8 আলট্রা পিঙ্ক কালার। এই বক্সটিকে আনবক্সিং করব, রিভিউ করব এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেব। তো দেরি না করে চলুন ঝাঁপিয়ে পড়ি। বক্সটি বেশ বড়সড়। এটি 3টি কালারে পাওয়া যাচ্ছে, সাদা, কালো, অরেঞ্জ। কেসের ভিতরে রয়েছে কমলা রঙের দুটি বেল্ট, বড়সড় ইউজার ম্যানুয়াল গাইড এবং ওয়াচটি চার্জ করার জন্য দেওয়া হয়েছে ওয়্যারলেস চার্জিং ডাটা কেবল। এবার পেয়ে গেলাম স্মার্ট ওয়াচটি অ্যালুমিনিয়াম এবং হোয়াইট ফ্রেমের। এটিতে রয়েছে ফ্ল্যাট ডিসপ্লে, এক সাইডে রয়েছে ওয়াচ ফেস কন্ট্রোল সেন্টার, রোটেন বাটন, পাশেই রয়েছে পাওয়ার অন অফ বাটন, অপর সাইডে দেওয়া হয়েছে মেনু বাটন এবং স্পিকার গ্রিল। ঠিক নিচের দিকে রয়েছে লো পাওয়ার অ্যাসিলেশন সেন্সর।
এই ওয়াচটি ড্রাইভ করতে আপনার অ্যান্ড্রয়েড আইওএস মোবাইল WWFit 2.0 অ্যাপের সাহায্যে কানেক্ট করতে হবে। ওয়াচটিতে প্রচুর ফিচার রয়েছে যা আপনাকে অবাক করবে, যেমন ক্লক ইন্টারফেস, স্টেপ, হার্ট রেট, ব্লাড প্রেশার, ব্লাড অক্সিজেন, 3-in-1, ডুয়াল মোড সুইচ, স্লিপ মোড, অ্যালার্ম, ডু নট ডিস্টার্ব মোড ইত্যাদি ইত্যাদি। এখন জেনে দিব বেসিক প্যারামিটারস। স্মার্ট অরিড ব্যান্ড লিথিয়াম পলিমার ব্যাটারি, ব্লুটুথ 4.0, লো পাওয়ার অ্যাসিলেশন সেন্সর, সিস্টেম iOS 9 or above, অ্যান্ড্রয়েড 5.0, ফেসবুক পেজ পাইকারি খুচরা দামে এবং AST ইন্টারন্যাশনাল শপে। এই ওয়াচটিতে বিশেষ 3টি সুবিধা রয়েছে, যেমন এক্সচেঞ্জ, রিটার্ন, রিপেয়ার। এখন জেনে দিব ওয়াচ 8 আলট্রা বর্তমানে 2200 টাকায় পাওয়া যাচ্ছে ফেসবুক পেজ পাইকারি খুচরা দামে এবং AST ইন্টারন্যাশনাল শপে। কেনার লিংক এবং ঠিকানা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। নাম্বার 4 এবং ফাইনালি DS8 আলট্রা ওয়ারফিট প্রো, এটি রয়েছে গোল্ডেন কালার। তাহলে আমরা জেনে নেই এই আলাদিনের চেরাকের ভিতরে কি কি স্বর্ণ গয়না এবং কাগজপত্র রয়েছে। তো আনবক্সিং বি মাস্ট, লেটস গো। প্রথমে দেওয়া হয়েছে ইউজার ম্যানুয়াল গাইড, নিচে কমলা রঙের দুটি ওয়াচ বেল্ট। তারপর ওয়াচটিকে চার্জ করার জন্য দেওয়া হয়েছে ওয়্যারলেস চার্জিং ডাটা কেবল। এখানে রয়েছে ম্যাটেরিয়াল ফ্রেমের সাদা রঙের ওয়াচটি। এর ডিসপ্লেটি ফ্ল্যাট। এটিতে রয়েছে ডুয়াল সুইচ বাটন, ক্যান অফ বাটন, অপর সাইডে রয়েছে অন অফ বাটন এবং স্পিকার গ্রিল। ঠিক নিচের দিকে রয়েছে লো পাওয়ার অ্যাসিলেশন সেন্সর। উপরে রয়েছে টাচ ডিসপ্লে। এটিকে কন্ট্রোল করার জন্য আপনার মোবাইলের সাহায্যে ওয়ারফিট প্রো অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। তারপর এটা থেকে সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারবেন, যেমন এটিতে রয়েছে NFC অ্যাক্সেস কন্ট্রোল ফাংশন, কল রিসিভ এবং ডায়াল করতে পারবেন। ওয়াচটিতে প্রচুর ইন্টারফেস পাবেন, অ্যালার্ম, স্লিপ মোড, ওয়েদার, রানিং সিট আপস, মিউজিক প্লেব্যাক, অক্সিজেন টু বডি কন্ট্রোল, অনেক ফিচার রয়েছে। ওয়াচ DS আলট্রা ওয়ারফিট প্রো এর বর্তমান প্রাইস 1950 টাকা মাত্র ফেসবুক পেজ পাইকারি খুচরা দামে এবং AST ইন্টারন্যাশনাল শপ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। বিস্তারিত দেওয়া রইল ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তবে মনে রাখবেন, ডলার রেটের সাথে সাথে প্রাইস ওঠানামা করে। আজকের এই স্মার্ট ওয়াচ চারটি রিভিউর জন্য পাঠিয়েছে AST ইন্টারন্যাশনাল। তাদের শপ রয়েছে 37 সুন্দরবন স্কয়ার মার্কেট, 3য় তলা, গুলিস্তান, ঢাকা 1000। তারা পণ্য সরাসরি বাহির থেকে ইম্পোর্ট করে এবং হোলসেল প্রাইসে পণ্য বিক্রি করে। তাদের শপে পাবেন স্মার্ট ওয়াচ, মাইক্রোফোন, ব্লুটুথ ইয়ারফোন, মোবাইল চার্জার, মেমোরি কার্ড, পেন ড্রাইভ ইত্যাদি সব গ্যাজেট। পাইকারি কিনে খুচরা ব্যবসা করে লাভবান হতে চান? তারা যোগাযোগ করুন, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে। এতক্ষণ আপনারা দেখছেন স্মার্ট ওয়াচ বক্স কন্টেন্ট, সাথে আছি আমি উস্তাদজি। আপনারা জানেন যে উস্তাদজি ব্লগস টিভি ইউটিউব চ্যানেলে বিভিন্ন মার্কেট ঘুরে ঘুরে বিভিন্ন প্রোডাক্টের দরদাম সম্পর্কে জানিয়ে থাকি এবং সেই ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড করে থাকি। অনেক শপ থেকে বিভিন্ন প্রোডাক্ট রিভিউর জন্য আমাকে অফার করে। সময় স্বল্পতার কারণে আমি এই ধরনের রিভিউ আনবক্সিং ভিডিও আনতে পারি না। আরেকটা উপায় আছে, যদি আমাদের এই ভিডিও এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকেন, উৎসাহিত করেন, তাহলে আমি আরো বেশি বেশি এই ধরনের গেজেট প্রোডাক্টের রিভিউ আনতে পারবো। আমার তখন আনতে ভালো লাগবে। আরেকটি কথা, এখন কিন্তু বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশগুলিতে প্রচন্ড শীত নেমে এসেছে। অলস সূর্য ডুবে যাচ্ছে, চারিদিকে অন্ধকার হয়েছে, কুয়াশা নেমে আসছে। যারা গ্রামে থাকেন বিশেষ করে তারা হয়তো অনেকে শীত উপভোগ করছেন। আমরা শহরে থাকি, অতটা শীত অনুভূত হয় না, তারপরও হাত পা ঠান্ডা হয়ে আসছে। আর আপনারা শীতের ভয়ে কে কতদিন গোসল করেন না বা কি ধরনের ইন্টারেস্টিং ঘটনা আছে, অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম ইন্টারেস্টিং কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে আমি পড়ে শোনাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার বাসার ছাদে রয়েছি, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে এবং সূর্য ডুবে গেছে, রোদ নাই। আমি এখন এক দৌড়ে আমার বাসার রুমে চলে যাব এবং খাতা কম্বলের ভিতরে গিয়ে ঢুকবো এবং হাত পা গরম করব। হ্যাঁ, চলুন তাহলে উস্তাদজির সাথে সবাই একসাথে দৌড় দিন। আর টাটা, বাই বাই।